গুড মর্নিং সবাইকে। কেমন আছেন আপনারা? আমি দারুণ আছি। আর দেখতেই পাচ্ছেন আমরা ঘুরতে যাচ্ছি, তাই সকাল সকাল রেডি হয়ে গেছি। আজকে আমরা যাচ্ছি নান্টুর এক বন্ধু, তার জন্মদিন, সেই কারণে। তো কোথায় ভুলভাল কথা বলছি, আমরা যাচ্ছি নান্টুর বন্ধু, তার বিয়ে। আমি সেই বন্ধুকে চিনি না, তো নান্টু নিয়ে যাচ্ছে হাবড়ার, ওখানে তার বিয়ে হচ্ছে। তো চলুন। আর আমার পিঠে দিয়ে দিয়েছে এত বড় একটা লাগেজ, আর নিজে বাইক ফাইক করে রেডি দাঁড় দেখাচ্ছি। কি ভারী রে ব্যাগটা। মা ব্রিজে জ্যাম হয়? আরে বাপরে, বিশাল জ্যাম না? আমার চুলগুলোর অবস্থা খারাপ, কিছু মনে করবে না। আমার হাজব্যান্ডের অবস্থা দেখুন, আমাকে বলেছে যে হাবড়াতে ওর বন্ধুর বিয়ে আছে, সেখানে আমরা যাচ্ছি। আর আমাকে নিয়ে এসেছে সিঙ্গুরের সেই সিসিডিতে, যেই সিঙ্গুরে আমরা প্রতিবার পুজোর সময় আসি, সেখানে নিয়ে এসেছি। তো আমি এখন জিজ্ঞাসা করছি যে আমরা সিঙ্গুর চলে এসেছি, হাবড়া কখন যাব? বিকজ আমি জানি না যে সিঙ্গুরের পর না আগে হাবড়া। তো আমাকে এখন বলছে আমরা নাকি শান্তিনিকেতন যাচ্ছি। আপনি জাস্ট ভাবুন, আমি বিয়ে বাড়ির যে শাড়ি হয়, সেই শাড়ি, সব জিনিসপত্র বিয়ে বাড়ি নিয়ে এসেছি, ভালো ভালো শাড়ি নিয়ে এসেছি, শান্তিনিকেতনে পরার মতন কিচ্ছু আনিনি। আর আমি জানি যে আমরা কালকে চলে যাবো, এখন বলছে কালকেও যাব না। জাস্ট ভাবুন অবস্থা, আমি কি অর্ডার দেবো, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে মেনু, আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছে, আমরা ওয়েট করছি স্ন্যাক্সের জন্য। আর এখানে কালপ্রিট। কিছু বলতে চাও না একটু? আমাকে বিয়ে বাড়ির ড্রেস পরে ঘোরানোর জন্য নিজে তুমি তুমি কি এনেছো পরার জন্য? ভালো ভালো সব ঘরে। হ্যালো, কি মারাত্মক ছেলে। আপনাদেরকে এখানে বাগানটা দেখাই, কি সুন্দর। এই দেখুন, এই গোলাপটা জাস্ট দেখুন। দাঁড়ান আমি কাছে গিয়ে দেখাচ্ছি। পুরো অরেঞ্জ টাইপের একটা কালার। এই হচ্ছে এখানকার সামনের বাগানটা। এটা হচ্ছে লাল গোলাপ, ওখানে সাদা গোলাপ আছে, আর ওখানে হলুদ গোলাপ আছে। খুব সুন্দর করে মেনটেন করে সাজিয়ে রেখেছে বাগানটা। এগুলোকে বোধহয় পিটুনিয়া বলে, আমার কাকা খুব করতো। এখানে হচ্ছে হাজারি গোলাপ, খুব সুন্দর লিখেছে, ডোন্ট টাচ অনলি সি। খুব সুন্দর মেনটেন করেছে বাগানটা। চলে এসেছে ডেভিলসন, আর এটা হচ্ছে স্মোক চিকেন স্যান্ডউইচ, আর এটা হচ্ছে নান্টুর তিতকুটে এসপ্রেসো। আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এবার আমরা বেরোচ্ছি। ফাইনালি আমি জানতে পেরেছি যে কোথায় যাচ্ছি আমরা, যে কোনো বিয়ে বাড়িতে নয়, আলটিমেটলি যাচ্ছি হচ্ছে শান্তিনিকেতন। আমরা এখন এসেছি ল্যাংচা ভবনে, এখান থেকে চা আর কফি খাবো, তারপরে সেখান থেকে বেরিয়ে যাবো শান্তিনিকেতন। যখন আমি বেরোচ্ছিলাম তখনও আমার এই বিয়ে বাড়িটাতে আসার একদম ইচ্ছে ছিল না, কিন্তু আমি নান্টুকে কিছু বলিনি, কারণ ওর বন্ধুর বিয়ে। এবার অচেনা মানুষ, আমার খুব অকওয়ার্ডও লাগছিল। বাট যখন আমি আসল ঘটনাটা জানতে পারলাম, এখন ভয় শুধু একটাই, যে বাড়িতে যখন জানবে তখন কি হবে।
যাচ্ছি আমাদের বডি পার্টটাকে রেস্ট দেওয়ার জন্য। আর পিছনে ভিউটা দেখাই, এই হচ্ছে এদিকে পিছনের ভিউ। আর সামনের ভিউটা আপনাদেরকে দেখাই, দাঁড়ান রাস্তাটা পার হয়ে নি। এই হচ্ছে সামনেটা, কি সুন্দর দেখুন, পুরো হলুদ হয়ে আছে। আর পুরো রাস্তাটা আমরা এরকম ফিল করতে করতে আসলাম। আর 1 ঘন্টা বাকি, তো আমরা পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে যাবে, প্রায় 5:45-6টা বেজে যাবে। আমি রাস্তাটা পার হইনি, দাঁড়ান তারপরে কথা বলছি। এখানকার ওয়েদার কলকাতা থেকে অনেকটাই আলাদা, বাট পেছনের ভিউটা অসাধারণ লাগছে। আর আমার পিছনে দেখুন পুরো বিয়ে বাড়ির জিনিসপত্র, আমার শাড়ি ঠাড়ি। নান্টু এত চালাক, ও বললো যে আমি শুধু একটা পাঞ্জাবি নেব আর নিচে জিন্স পরে নেব। ভাবুন, ও তো পাঞ্জাবি পরে কাটিয়েও দেবে। আমার ওই বিয়ে বাড়ির কী শাড়ি বলে ওটাকে, ব্রোকেট কাঞ্জিবরম শাড়ি পরে আমাকে এখন শান্তিনিকেতন ঘুরতে হবে। প্রায় 200 কিলোমিটার রাস্তা আমরা চলে এসেছি, আরও তোমার 45 কিলোমিটার, মানে 245 কিলোমিটার টোটাল। তো তার মধ্যে 200 কিলোমিটার চলে এসেছি। বিভিন্ন জায়গায় স্টপ দিয়েছি, কিন্তু এই ভিউটার মতন সুন্দর আর কোনো ভিউ লাগেনি। এত সুন্দর। নান্টু বললো যে ডিসেম্বর নাগাদ নাকি দুপাশে এরকম হয়ে থাকে হলুদ ক্ষেতের মতো, তো আরও নাকি দুর্ধর্ষ লাগে। তো আমরা একটু লেটে এসেছি, কিন্তু তাও এই যে এই দৃশ্যটা এত সুন্দর লাগলো দেখে, হলুদ আর সবুজ পাশাপাশি ভীষণ সুন্দর দেখতে লাগলো। আর এইদিকে বেশ কমলা সূর্য হয়ে সানসেট হচ্ছে। দেন সানসেটটা এখানে সানসেট হচ্ছে, তো সূর্য যখন এখানে চলে এসেছে আমরা পৌঁছাতে পৌঁছাতে পুরো অন্ধকারই হয়ে যাবে। আমরা রাস্তার ওখান থেকে নেমে এসেছি আমার শাহরুখ খানকে নিয়ে। হেলমেটটা খুলুন, হেলমেটটা খুলুন শাহরুখ দা। চল কটা ছবি তুলি, আমার তো ভয়ঙ্কর ছবি আসবে। দারুণ লাগে, দাঁড়া ছবি তুলি। অবস্থা, তার মধ্যে আমরা ঢুকছি, প্রায় কিচ্ছু দেখা যাচ্ছে না রাস্তার পাশের এই লাইটগুলো ছাড়া। এখন প্রায় 6:30 বেজে গেছে। আমরা সোনাঝুরির ওখানে একটা, মানে আমরা না, নান্টু সোনাঝুরির ওখানে একটা রিসর্ট টাইপের কিছু করেছে, বাট জানি। হ্যাঁ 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 চলে যাচ্ছে বোধহয়, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, লোকেশনে দেখি। চলে এসেছি আমরা। ঠান্ডায় পুরো জমে অবস্থা খারাপ হয়ে গেছে। নামি রে ভাই, পুরো বডি জমে গেছে। দাঁড়া লাইটটা জ্বালাই, ফোন করো ওনাদের। রিসর্টটা তো এখন কিছুই বুঝতে পারছি না। নান্টু কটেজ ফটেজ নিসনি তো কিছু? জমে কিন্তু পুরো চৌচির হয়ে যাবি। কি কটেজ? হ্যাঁ কটেজই তো নিস। হ্যাঁ হ্যাঁ এই ঠান্ডায়? হ্যাঁ হ্যালো, তুই থাকবি কতটা যে ভেতরে সোনাঝুরি। আমি আগে কখনো আসিনি সোনাঝুরিতে। আমি বেসিক্যালি একবারই এর আগে শান্তিনিকেতন এসেছিলাম আমার মা বাবার সাথে। তো আমার খুব ইচ্ছে ছিল, যে ইচ্ছে ছিল না, মানে আমার ভীষণ আসতে ইচ্ছে করে মাঝে মাঝে শান্তিনিকেতন, কিন্তু একবার বাদ দিয়ে আর আসা হয়নি। তো
এই আমার সেকেন্ড টাইম বাইক রাইড। ও মাই গড, আমার ভাবতেই ভালো লাগছে। এটা আমার মোটামুটি বেস্ট সারপ্রাইজ। চলো চলো চলো, হেঁটে যাচ্ছি আমি, আমার এখন ফুল এনার্জি। কী যে ভালো লাগছে আপনাদেরকে আমি বলেও বোঝাতে পারবো না। নান্টু এমনি আমাকে সারপ্রাইজ করতে থাকে, দিতে থাকে, যখন তখন একটা গোলাপ হলো মাঝে মাঝে আমাকে হঠাৎ করে এসে দিতে থাকে। বাট এইটা অসাধারণ, এই সারপ্রাইজটা অসাধারণ ছিল। আমি একদমই চাইছিলাম না ওর বন্ধুর বিয়েতে যেতে, কারণ যাকে চিনি না তার সাথে গিয়ে আমি কী করব। বাট এটা জাস্ট অসাধারণ একটা এক্সপিরিয়েন্স আমার লাইফে হলো, মানে হচ্ছে, হলো না। কি হচ্ছে? এসেই একটা কি হয়েছে? কি হয়েছে? কি হলো? কি হলো? লেগে গেছে তো, লেগে গেছে তো গলায়? হ্যাঁ, বোঝো কি হয়েছে মা? কি? হ্যালো হ্যালো। হ্যাঁ, আমার গায়ে গন্ধ আছে, আছে আছে, একটা দুষ্টু কুকুরের গন্ধ আছে। হ্যাঁ মা, হ্যাঁ। কি হয়েছে মা? ও শোনা মা, ও বাচ্চা, কি হয়েছে? কেসে নাও, কেসে নাও। আমরা হোটেলে ঢুকে গেছি। বাইরেটা পুরো অন্ধকার কটেজের, কিন্তু এই ভিতরটা ভালো আছে। তো এটা আজকে দেখাই, বাইরেটা কালকে দেখাবো। এটা হচ্ছে ভেতরটা, এটা বেডরুম, ঠান্ডায় কাঁপুনি দেওয়া স্বামী। আর এদিকে একটা জানলা আছে। আর এটা হচ্ছে ওয়াশরুম। কই গেল? এটা হচ্ছে ওয়াশরুম। তো বাইরেটা কালকে দেখাবো, কারণ আজকে পুরো অন্ধকার। মানে স্ন্যাক্স চলে এসেছে, ডিনার নয়। দাঁড়ান আগে তুলে নিয়ে যাই। এখানে আছে হচ্ছে, কি হলো? মোটেই ভাঙেনি। এখানে আছে হচ্ছে, ওরে বাবা ওঠ, নান্টুর ভেজ চাউমিন। এখানে আছে আমার চিকেন পকোড়া, আর এটার মধ্যে আছে চা।